জীবনটা অনেক অদ্ভুত, কিছু সুখ, কিছু দুঃখ, কিছু ভালোবাসা, এই নিয়েই জীবন। তারপরেও কিছু কিছু মানুষ আছে, তারা সবার থেকে অনেক ভিন্ন। তারা সবার সামনে খুব ভালো থাকে, কষ্টগুলো কাউকে বুঝতে দেয় না। তার পাশের অনেকেই ভাবে সে হয়তো খুব সুখী, কিন্তু সে মানুষটি যে নীরবে কাঁদে, তখন সে দুঃখ দেখার বা বোঝার মতো কেউ থাকে না। আসলে সব কষ্ট সবাইকে দেখানো যায় না। কিছু কিছু কষ্ট মনের মধ্যে লুকিয়ে থাকে, সেগুলো হয়তো তার একান্তই আপন মানুষটিকে সারা জীবন পাশে থেকেও বুঝতে পারে না। যদি ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক বা কমেন্ট করবেন।